খবরের কাগজে পড়ে ডাকাতের খবর। রূপকথা শুনে নিভৃত সন্ধ্যেবেলাগুলো সংসার থেকে গেল চলে। আমাদের স্মৃতি আর নিভে যাওয়া তেল প্রদীপের সঙ্গে সঙ্গে। দূরদৃষ্টি সম্পন্ন কবি রবীন্দ্রনাথ বোধহয় বুঝতে পেরেছিলেন কালের নিয়মে নিভু নিভু প্রদীপের আলো ঢাকা পড়ে যাবে বিদ্যুতের আলোর ঝলকানি। ডাকাত হয়ে উঠবে হ্যাকার, কিংবা রূপকথারা মুক্ত হবে ফেয়ারি টেলে। আজ আমাদের দৈনিক নিবেদনে রবির কথা। পিঠসুজের উপর পিতলের প্রদীপ ঘোরকে দিয়ে উষ্ণে দিচ্ছে থেকে থেকে। হাতের দাঁতের মতো কোমল সাদা পঙ্কের কাজ করা মেঝে, তার উপরে খান্ডের মাতুর পাতা। ছোট ছেলেরা জড়ো হয়েছে ঘরের কোণে মিটমিটে আলো। বুড়ো মোহন সর্দার, কলম লাগানো চুল, বাপড়ি করা মিষ্কালো রং, চোখ দুটো যেন বেরিয়ে আসছে। শিথিল হয়েছে মাংস, হাতের পায়ের হরগুলো দীর্ঘ, কণ্ঠস্বর সরু মোটাই ভাঙা। রোমাঞ্চ লাগবার মতো তার পূর্ব ইতিহাস বসেছে আমাদের মাঝখানে। বলছে রঘু ডাকাতের কথা। আমরা সবাই গল্প আঁকড়ে বসে আছি। দক্ষিণের হাওয়া লাগা ঝাউ ডালের মতো দুলছে মনের ভিতরটা। খোলা জানলার সামনে দেখা যায় গলি। একটা হলদে গ্যাসের আলোর খুঁটি দাঁড়িয়ে আছে এক চোখা ভূতের মতো। পথে বাঁ হাতটাতে জমেছে ছায়া। গলির মোড়ে সদর রাস্তায় বেলফুলের মালা কেটে গেল মালি। পাশের বাড়ি থেকে কুকুর ডেকে উঠল অকারণে। 9টার ঘণ্টা বাজল দেউড়িতে। আমরা সবাই অবাক হয়ে শুনছি রঘুর চরিত কথা। তত্ত্বরত্নের ছেলের বইতে রঘু বলে পাঠালো চরের মুখে। নম নম করে সারলে চলবে না ঠাকুর, ভেবো না খরচের কথা। মোড়লের কাছে পত্র চায়, 5,000 টাকা দাবি করে ব্রাহ্মণের জন্য। রাজের খাজনাবাগের গায়ে বিধবার বাড়ি যায় দেখে। হঠাৎ দেওয়ানজির ভাই বানা দিয়ে দেনা শোধ করে দেয়। বলে, অনেক গরিবকে দিয়েছ ফাঁকি, কিছু হালকা হালকার কথা। একদিন তখন মাঝ রাতে ফিরছে রঘুরূপের মাল নিয়ে। নদীতে তার ছিপের নৌকা, অন্ধকারে বটের ছায়ায়। পথের মধ্যে শোনে পাড়ার বিয়ে বাড়িতে কান্নার ধ্বনি। বর ফিরে চলেছে বর্ষা করে, মেয়ের বাপ পা আঁকতে ধরেছে বরকর্তা। এমন সময় ভালোবাস বলে ভিতরে থেকে হাঁক উঠল, রে আকাশের তারাগুলো যেন উঠল খড়খড়িয়ে। সবাই জানে রঘু ডাকাতের পাঁজর ফাটানো ডাক। বংশুদ্ধ পাল্টি পড়ল পথের মধ্যে। বেহারা পাড়ায় কোথায় পায় না ভেবে। ছুটতে বেরিয়ে এলো মেয়ের মা। অন্ধকারের মধ্যে উঠল তার কান্না। দোহাই বাবা, আমার মেয়ের জাত বাঁচাও। রঘু দাঁড়ালো জমদূতের মতো, পালকি থেকে টেনে বের করলো বরকে। বরকর্তার গালে মারল প্রচন্ড একটা চড়। পড়ল সে মাথা ঘুরে। ঘরের প্রাঙ্গণে আবার শাঁখ উঠল বেজে। জাগলো উলুধ্বনি। দলবল নিয়ে রঘু দাঁড়ালো সভায়। শিবের বিয়ের রাতে ভূত প্রেতের দল যেন। উলঙ্গ প্রায় দেহ সবার, তেল মাখা সর্বাঙ্গ, মুখে ভূষণ কালি। বিয়ে হলো সারা। 3 প্রহর রাতে যাওয়ার সময় কণিকে বলল ডাকাত, তুমি আমার মা। দুঃখ যদি পাও কখনো, স্মরণ করো রঘুকে। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মাছরে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রানা ঘোড়ার পরে, টকবগে তোমার পাশে পাশে।
জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানি চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেন কথা। আমি বলছি ভয় পেও না বাবু, ওই দেখা যায় মরা নদীর সোনা। চোর কাঁটাতে মাঠ রয়েছে থেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কোনোখানে, সন্ধে হতে গেছে গায়ের কানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি হয়ে পালকিতে এক কোণে, ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর থর। আমার যেন বলছো তুমি দেখে, নদীর ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভাই পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর থর। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চোখ, কানে কানে গোঁজা যাবার। আমি বলি দাঁড়া, খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে, চেঁচিয়ে উঠল, তুমি বললে যাসনি খবরে। আমি বলি দেখো না চুপ করে, ছুটিয়ে ঘোড়া এলেন তাদের মাঝে। ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে। কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনি পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে। বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল। কি দুর্দশাই হতো তা না বলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। রূপকথা বেঁচে থাক ঠাকুমা দাদুর গল্পে, রূপকথা বেঁচে থাক শিশুদের গল্পে। নমস্কার। অসাধারণ।